আসসালামু আলাইকুম। এটা দ্বিতীয়বার আমার বাসায় বারবিকিউ হচ্ছে। আমার হাজবেন্ডের কয়েকজন ফ্রেন্ডকে দাওয়াত দিছি আর একটা ছোট ভাই, জাস্ট দুটো ফ্যামিলি। এখানে চিকেন মাখাই রাখতেছি, তারপর ল্যাম্ব মাখাই রাখতেছি, উইংস মাখাই রাখলাম, এই যে সব মাখাই রাখতেছি, একদম ফ্রেশ ফ্রেশ করতেছি সব। তারপর প্রনও করব, ওগুলা কাটাকাটি অনেক ঝামেলা। তারপর এগুলা ওটা দেখালাম না। এরপর একটু টার্কিশ রাইস রান্না করতেছি, পরোটাও থাকবে, কিন্তু টার্কিশ রাইসটা আমি পরে এখানে দেখাই দিচ্ছি। পেঁয়াজটা যখন একটু ভাজা হবে এখানে দিয়ে দিব একটা ক্যাপসিকাম আর টমেটো দুটি কুচি কুচি, তারপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, তারপর হট সস, তারপর দিয়ে দিচ্ছি চিলি সস, তারপর একটু ব্ল্যাক পেপার, তারপর চালটা দিয়ে ভালো করে আমি একদম কষাই নেব। যখন একদম পানিটা শুকিয়ে আসবে তারপর দিয়ে দিব পানি। আগে ভাজতে হবে একটু। তারপর আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব পানি। আর এই ভাতটা একটু ঝরা ঝরা হয়, এই যে একদম ঝরা ঝরা করে আমি করে নিয়েছি। এটা নরম হলে কিন্তু আর টেস্টটা ভালো লাগে না। আর এদিকে আমার বারবিকিউ মানে আগুনটা জ্বালাই দিছে। প্রথমে চারকোলটা গরম হবে, এরপর সব একটা একটা করে দিয়ে দিব। এই কাজটা অবশ্য আমার ছেলেরাই করছে, বাইরে ওরা দাঁড়িয়ে করছে। প্রথমে চিকেনগুলো দিয়ে দিচ্ছে, এক একে সব কিছু এখানে করবে। তারপর কিছু আলুকে মানে গোটা গোটা কেটে রাখছি, এই যে এটাকেও মাখিয়ে রাখছি, প্রন, তারপরে সসেস আছে। তারপর এখানে একটা স্পেশাল সালাদ বানাবো, এই যে পেঁয়াজ, ক্যাবেজ, টমেটো, তারপর কিউকাম্বার, আর এগুলোর সাথে এই সসটা বানাই রাখছি। যদি এটা রেসিপি চান ওটা দেওয়া যাবে। ওই সসটা উপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে বাস একটা বলে নিয়ে ফেলবো। অনেক টেস্ট, এটাও টার্কিশ একটা রেসিপি সালাদের। আর এই যে আমার হাজবেন্ডের ফ্রেন্ড, উনি আসছে, উনি চলে আসছে। প্রথমেই একটু হটডগ খেয়ে ফেলছে সবাই। হটডগ খাওয়ার পর এই জন্য সসটা সব টেবিলে। এই যে রিয়াদের মেয়েরা এরা আসলো। এই যে এটা হচ্ছে রিয়াদ, আর এটা হচ্ছে রিয়াদের ওয়াইফ। এখন আমি টেবিলে সব দিয়ে দিব। এই যে দেখেন পরোটা আছে, সব একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর সবাই নিজেরটা নিজে নিয়ে নিয়ে খাচ্ছে। ওয়ান টাইম প্লেট দিয়ে দিচ্ছি, ওয়ান টাইম গ্লাস। আর এখন বিকালটা এত বড় যে এখন 8টা বাজে, তারপরে কিন্তু সূর্য ডুবে নাই। এই যে প্রনটো করে আনছে, প্রনটো অনেক মানে মজা হয়েছে, এত মজা হয়েছে প্রনটা। সবাই খাবার দাবার শেষে এরপরে চা খেলো, চাটা অবশ্য ভিডিও করে নিয়ে এরপরে ডেজার্ট দিছি। এই যে এটা মানে ম্যাঙ্গো একটা পুডিং, তারপরে 3 রকমের আছে, মিষ্টি আছে, নিমকি আছে, জিলাপি আছে।
ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে।